मुख्यमंत्री बाहर को पलि डर की आम जानु कि उपमुख्यमंत्री कि सरकार या उपरे किसी टिप्पणी न दिखती मुख्यमंत्री घर को धसई पशे पचास हजार पिला आसिक धारण बसवे से सरकार कौन जवाब देवे सरकार बर्तमान डिसाइड कर पांच मार्क पिला पांच हजार रैंक तले र राज्य जो महा छात्र आंदोलन चलुचे एवं हजार हजार संख्या जो मेधावी मैंने आज राजरास्ता को ओल्लै समस्त क्रांतिकारी सलाम राज्य जो भाव चाकरी बिक्री एवं निजुक्त व्यापक अनियमितता हो ट्रिपल एससी तरफ जो ब्लैकलिस्टेड कंपनी मान को काम दि जा एवं जो भाई भाव में सेंटर मान को जाणी शुणी दुर्नीति कराइबा चयन करुद्ध आम महा आंदोलन एक प्रेस मीट रु नयापल्ली सेंटर रु आरंभ हो आंदोलन आज लोअर पीएमजी रे पहुंची आम डाकरा देखु चेतावनी देखु छह तारीख संध्या छटा सुधा जदि दाबी पूरा न हुए परीक्षा बातिल न हुए आम राजरास्ता को नेबू स्टूडेंट अगेंस्ट करप्शन तरफ रु आम आज राजरास्ता को लेचु लोअर पीएमजी आसी पहुंची मुझे गणमाध्यम सम्मुख एक विशेष घोषणा करने जातमान समय आज सात तारीख दिन बारटा बाजि सारी आम दिन दसटा रु स्टूडेंट अगेंस्ट करप्शन तरफ रु समस्त मेधावी मान एकजुट हो पुनर्बार क्रांतिकारी सलाम एवं घोषणा करोटाए सुधा मुख्यमंत्री दफ्तर किंबा डेप्युटी सीएम दुई दुई जन अच्छा मुख्यमंत्री बाहर को पल डर की आम जानु कि उपमुख्यमंत्री किंबा ए सरकार या उपरे किसी टिप्पणी न दिखती पूर्व जो सरकार घोटाला कर पूर्व जो सरकार गोटे ब्लैकलिस्टेड कंपनी को काम एवं लक्ष लक्ष मेधावी का भविष्य को जो नष्ट करने चेष्टा कर जानी शुणी चाकरी बिक्री को व्यापक रूप दे निजुक्ति व्यापक रूप से अनियमितता करोटाए सुधा जदि दिन गोटाए सुधा आम को उत्तर न मिलला परीक्षा बातिल नाला गोटाए बेले ए हजार हजार संख्या पिला मने मुख्यमंत्री घर को धसई पशे पुनर्बार कहें शांति श्रृंखला सहित एत समय धरी धर्य सहित राजरास्ता में लड़िलु निज दावी जनलु समस्त नौश एकमत कि समस्त नौश एकमत कि मुख्यमंत्री घर को दात बचे जदि मत जेल जावाई पड़े मुझे चाहिए जदि पुलिस गिरफ्त करने चेस्ट करे सर्वप्रथम मत अरेस्ट कर प्रथम मत गिरफ्त कर गिरफ्त करा करा करें शांति सहित चली चली मुख्यमंत्री घर पाक एवं न्याय मागिबो पिला भाग्य सीमा टपुची पिला भाग्य सीमा टपुची बर्दास्त कर बारंबार चेतवाई चाहिए जदि दिन गोटाए सुधा मुख्यमंत्री निजे जो भी था दिल्ली में था अमेरिका था ऑस्ट्रेलिया था से जब आप टिप्पणी न देवे दु दुई जन डेप्युटी सीएम अच्छा आम बाध्य मुख्यमंत्री घर को जी आम मुख्यमंत्री घर को शांतिपूर्ण भाव में जीव समस्त को धन्यवाद शांति सहित बसंतु जो पिला माइनस सात माइनस षोह माइनस चौदह रखी
সেই পিলা মানে ফরেস্টর ফরেস্টর লাইভস্টক ইন্সপেক্টর টপর হয়ে গলে কিন্তু আমার মিডিয়া বালা ভাই মানে সেই টপর পিলা মানে গোটে বি হলে টপর পিলা মানে যাই ইন্টারভিউ নেলেন এবং সরকার মধ্যে দুঃখ রইলেন এবং ও ট্রিপল সি যা কি চেয়ারম্যান স্যার নিজে কইলে যে তাঙ্ক তরফ ইনভেস্টিগেশন করবে কিন্তু কোণী প্রকার ইনভেস্টিগেশন ন করি কি আরে এক্সামিনেশন এডমিট কার্ড সঙ্গে সঙ্গে পাবলিশ করে দেবে সরকার ডাইরেক্ট ও ট্রিপল সি কু ক্লিন চিট প্রদান করলে ইয়াপরে আরে এক্সামিনেশন এডমিট কার্ড কি পাবলিশ হবে কিন্তু এটি কথা হচ্ছে যেতে পিলা মানে স্ট্রাইক কলে ফরেস্ট গার্ডে এমিতি কিছু যন্ত্রপাতা করা যাচ্ছে তাহলে বিনা ইনভেস্টিগেশনে কেমিতি তার পাঁচ দিন পরে আরে এক্সামিনেশন কু সিডিউল করা গলা যদি আরে এক্সামিনেশন কু সিডিউল করা গলা গোটে এক্সামিনেশন যেটা কি 18 দিন 20 দিন ধরে পরীক্ষা করবে 5 লক্ষ পিলা পরীক্ষা দেবে যেমন সেন্টর পড়ব 400 কিলোমিটার দূরে ময়ূরভঞ্জ কেউঝর পিলা মানে আসবে ভুবনেশ্বর খোর্ধা চন্দকা জঙ্গল মধ্যে পরীক্ষা দেবে যেহেতু কমিউনিকেশন ব্যবস্থা মধ্যে নাই পিলা মানক হাতর 2000 3000 পরিবর্তে পিলা মানে খরচ করে পারিবে কি ঠিক আছে সেটা বি পিলা মানে মানিলে বহুত কষ্ট করে এক্সামিনেশন সেন্টার কু পরীক্ষা দেওয়া পৌঁছিলে কিন্তু পরীক্ষা সেন্টার ভিতরে যা সব অনিয়মিততা হচ্ছে যেমন সব করপশন ঘটুচি কেউটি আপনার দেখবে কম্পুটর সিস্টম চালুনি কেউটি মাউস চালুনি এবং কেউটি আপনার সিস্টম সার্ভর ট্রাক হয়ে যাচ্ছে যাফলে যে পিলা মানে পরীক্ষার্থী রোচান সে সকাল বেড়ে যাই রাত্রি পরীক্ষা দেখুন যাকে আপনার গণমাধ্যম মাধ্যমে আপনার বর্তমান জাঁদেবে এরপরে বি সরকার বর্তমান যাই কৌশল প্রকার কার্যানুষ্ঠান গ্রহণ করা যাও এই যে পরীক্ষার অনিয়মিততা হচ্ছে আ বিষয়ে কাহক আপনার জনাইলে আমি ও ট্রিপ্লেসর কর্তৃপক্ষ বারম্বার মেল করছু তা লেটর মধ্যে দৌছু রাজ্য সরকার গ্যাভ্যাস দৌছু এসব পরে ফিজিক্যাল বি যাই আমি স্ট্রাইক বি সরকার চুপ অছন্তি মানে সরকারক হাত রহুছি রাজস্ব মন্ত্রী বাইট দেখি কৌছন্তি যে কেতে পরিমাণর অনিয়মিততা হয়েছে সেটা যাঞ্চ কলা পরে যাই সে কোনসি নিষ্পত্তি নেবে আর সে পুনি প্রথমে কৌছন্তি যে পিলা মানকর পরীক্ষা হচ্ছে মানে সব পিলা মানক পাই সমান পুনি কৌছন্তি কেতে পরিমাণর অনিয়মিততা হয়েছে সেটা যাঞ্চ করবে এটা কি উপকার কথা রাজস্ব মন্ত্রী নিজে ক্লারিফিকেশন দিওন্তু আপন থরে কৌছন্তি যে সব পিলা মানক পাই পরীক্ষাটি সমান ভাবে হবো এবং পুনি ধরে আপন কৌছন্তি যে কেতে পরিমাণর হয়েছে সেটা ইনভেস্টিগেশন কলা করলা পরে যাই আপন কোনসি নিষ্পত্তি নেবে তো সেতবেলক পরীক্ষা সরি যাই সেতবেলক পিলা মানে আর নথিবে পুনি রেজল্ট আসলা পরে যে পার্সেন্টাইল মেথড করছেন এটি মু আউ গোটে কথা আপনার কইদেবা চাহুছি যে আপনার মল্টিপল সিফ্টে সিপিটি এক্সামিনেশন যেতে হুয়ে 10-12টি সিফ্টে পার্সেন্টাইল মেথড লাগু করা যাই পারিব কিন্তু যেতে 60 অধিক সিফ্ট হচ্ছে 20 দিন ধরে পরীক্ষা চালুছে পার ডে 3টি সিফ্টে পরীক্ষা হচ্ছে সেটি উইদাউট র স্কোর পিলামানকর র স্কোরটি খালি নর্মালাইজেসন করেদেলে সেটা ইকুয়ালাইজ স্কোর করা যাই পারিব কি সিফ্ট ওয়াইজ পার্সেন্টাইল মেথড ম্যাক্সিমাম 20-30টি সিফ্টে কাম দেব কিন্তু 60টি সিফ্টে যেটা পরীক্ষা হচ্ছে সেটি পিলামানকর স্কোর আগ নর্মালাইজেসন হওয়ার কথা নর্মালাইজেসন হয়ে কি পিলামানকর পার্সেন্টাইল স্কোর রাজস্ব মন্ত্রী দেখা করার চেষ্টা করেছিলে নিহত আমি চেষ্টা করে বিজেপি পার্টি অফিসে যাই বসি রইলু রাতে গোটে যাই বসি রইলু মন্ত্রী কইলে দেখা করবে কিন্তু পছপট গেট দেখি দাবি কোন রহুছি আপনার দাবি আমার দাবি রহুছি বর্তমান যে আরে এক্সামিনেশনে এত সব অনিয়মিততা রহুছি সে অনিয়মিততা যেমিতি বর্তমান পরিলিখিত হচ্ছে সেই আধারে বর্তমান আরে এক্সামিনেশন কু বাতিল করা যাও এবং তা সহিত ফরেস্টর ফরেস্টার লাইভস্টক ইন্সপেক্টর কু মধ্য ইনভেস্টিগেশন করা যাও যদি সরকার আপনার দাবি ন শুনতি দাবি যেতে পর্যন্ত সরকার শুনি না রাজ্যব্যাপী আন্দোলন আহরি তীব্রতর হব আগামী দিনরে এটি আপনার এত পিলা দেখুম আগে 50,000 পিলা আসিকি ধারণার বসবে সেতবে সরকার কোন জবাব দেবে পিলা এটা সরকার বর্তমান ডিসাইড করুন গোটা শেষ প্রশ্ন রইব আপনার কেমিতি জানিলে যে কি পরীক্ষারে অনিয়মিততা হচ্ছে কারণ আপনার মানে জানিবে নয়াপল্লীর যে সেন্টরে যে স্লট রয়েছে 3:30-5টা মধ্যে পরীক্ষা সে পরীক্ষা টাইম যদি পারি যাই সেটি আডিশনাল কলেক্টর মধ্যে সেটি উপস্থিত লে তারপরে যদি সার্ভর ডাউন হয়েছে সেদিন এক্সামিনেশন কু বাতিল ন করি সন্ধ্যা বেলা রাতে 7টা পরে সে পরীক্ষা করিয়া যদি আপনার সার্ভর ডাউন হয়েছে তাহলে 3টা-5টার যে পরীক্ষার্থী অল ওড়িশার পরীক্ষা দেই সারলে তারপরে রাতে কেমিতি তাঙ্কর পরীক্ষা কু কন্ডাক্ট করা যাই পারলা যদি আডিশনাল কলেক্টর মধ্যে থিলে পরীক্ষা কু বাতিল করিকি অন্য দিন মধ্যে পরীক্ষা করা যাই পারিতা তা পরদিন যে কোশ্চেন গুড়িক আসিলা কোশ্চেনে পিলা মানকর 5 মার্ক এটি গোটে মার্ক পার্সেন্টাইল মেথডে গোটে মার্কের পিলা 1000 র্যাঙ্ক তলকু বই আসিব এটি পুনি 5 মার্ক পেসেজরে গোটে কোশ্চেন আসুছি পেসেজরে কেবল প্রশ্ন রহুছি পেসেজ রহুনি তো পিলা আনসর করিব কেমিতি আর সেই 5 মার্ক পাই পিলা 5000 র্যাঙ্ক তলে রইব এটা বর্তমান টু মু কইকি রহুছি রেজাল্ট আসলা পরে সারা ওড়িশা পিলা জানিবে বুঝিপারুছন্তি ধন্যবাদ।